নমস্কার। শ্রীমদ্ ভাগবত দ্বিতীয় স্কন্ধ নবম অধ্যায় যোগ বলে ব্রহ্মার নারায়ণ দর্শন ও কথোপকথন। সুত কহে শৌনকের মুনির নন্দন, যোগ বলে প্রজাপতি হেরে নারায়ণ। হেন কথা বলি সুখ পরীক্ষিত পাশ, মিটান রাজার যত হরিপদে আস। সুখদেব বলে শুন পাণ্ডু নরপতি, কর্মযোগ পরলোক বুঝ শুদ্ধমতি। যোগ বলে পদ্মজনী হেরি নারায়ণ, সাষ্টাঙ্গে প্রণাম করে ধরিয়া চরণ। ভকতিতে বাধা হরি জগৎ মাঝারে, সন্তুষ্ট হইলা হরি ব্রহ্মা ব্যবহারে। দুই হস্ত ধরি তার প্রভু নারায়ণ, চারি হস্তে আশীর্বাদ করেন তখন। আশীর্বাদ করি হরি কহেন বচন, ধন্য ধন্য তুমি বিধি ভক্তিপরায়ণ। তব ভক্তি মতে আমি হলেম কাতর, সন্তুষ্ট হলেম তব বুঝিয়া অন্তর। যেজন কপট যোগী ভুবন মাঝারে, মোরে তুষ্ট করিবারে নাহি সেই পারে। সৃষ্টির মঙ্গল তরে করিতে সৃজন, ইচ্ছা তব হইয়াছে দেবশ্রেষ্ঠ জন। যত তুষ্ট নাহি আমি যোগীর সাধনে, ততধিক তুষ্ট আমি তব আরাধনে। বরদাতা আমি ব্রহ্মা দিব তোমা বর, পরিপূর্ণ হোক তব যা চাহে অন্তর। যাহা ইচ্ছা করিয়াছ হোক তা পূরণ, করহ মনের সুখে বিশ্বের সৃজন। যেবা যত যোগী ভোগী করয়ে সাধন, সকলের শ্রেষ্ঠ আশা মোরে দর্শন। পুরুষের শ্রেষ্ঠ আশা বৈকুণ্ঠ দর্শন, পেয়েছ তুমি তো ব্রহ্মা সর্বাগ্রে এখন। জগনেত্রে যেই জন হেরয়ে আমায়, জগতের সুখ ভোগ কিছুই না চায়। কি আর বাসনা তব বল পদ্মাসন, যত আশা ত্রব হৃদে হইবে পূরণ। পরলোক নাম এর যাহে করিবাস, নির্মিত হইল ইহা লয়ে মম আস। আসিবারে এই লোকে তপমাত্র পথ, নাহি অন্য কোনো পথ আর কোনো রথ। নির্জন সরসিতিরে করেছে তপন, সেই হেতু পরলোকে পেলে দর্শন। জলেতে যে তপ বাক্য হল উচ্চারিত, আমার আদেশে তাহা জানিবে নিশ্চিত। এক মনে নাম ধ্যানে ছিল বিমোহিত, নাসিবারে সেই মোহ এহেন বিহিত। যেজন আমায় ভাবে আপন অন্তরে, কত শত পথ ধ্যানে দর্শন করে। আমার নির্দিষ্ট পথ তপ ভিন্ন নয়, সেই তপ বলে এই বিশ্ব সৃষ্টি হয়। সেই তপ বলে হয় ইহার বিনাশ, সুপণ্ডিত হয় সেই তপে যার আশ। তপস্যায় মম শক্তি জানিবে ব্রহ্মণ, ভক্তজন যেন করে তপ আচরণ। ত্রিভুবনে তপস্যায় হৃদয় আমার, নিরন্তর আমি যেন আত্মতপস্যার। এতেক শুনিয়া ব্রহ্মা করি সরপানি, শ্রীহরি সমীপে কহে গদগদ বাণী। সকল জীবের কর্তা তুমি নারায়ণ, সকল হৃদয়ে তুমি করগো ভ্রমণ। সকলের মনোভাব তোমার গোচর, মনোবাঞ্ছা পূরণাৎ ওহে পরাৎপর। হৃদয়ে যে ভাবদেব হয়েছে উদয়, পূর্ণ কর সেই আশা ওহে দয়াময়। এই আশা বড় মনে হেরি তপরূপ, মিটাও বাসনা মোর জগতের ভূপ। স্থূল সূক্ষ্ম দুই মূর্তি কিন্তু রূপ নাই, এল কেমন লীলা তব বল শুনি তাই। স্থূল সূক্ষ্ম তব রূপ তব সাধনের সার, কার বা ক্ষমতা হেন করিতে বিচার। ভক্তিতে যদ্যপি হরি হয়েছে বন্ধন, দাও হেন শক্তি যাহে পাই দর্শন। আর এক আশা হৃদে মাঝ আছে নারায়ণ, নিজ মায়া বলে তব রূপ অগণন। বহুরূপ হয়ে তুমি রচিলে ভুবন, সেই হেতু ভিন্ন রূপে বিশ্ব দর্শন। তোমার সংকল্প কভু অন্যথা না হয়, কৃপা করি কর মোহে প্রার্থিত বিষয়। যেই রূপ উর্ণনাভ জলের মাঝারে, আচ্ছাদিত করি রাখে নিজ কলেবরে। সেই রূপ তুমি হরি আপন ইচ্ছায়, আচ্ছাদিতে হয়ে সদা আছো এ ধরায়। নিরন্তর তুমি প্রভু নানা রূপ ধরি, সৃজন পালন আদি করিছ শ্রীহরি। ব্রহ্মা আদি রূপ তুমি করিয়া ধারণ, নানা রূপে ক্রিয়া প্রভু কর অনুক্ষণ। জানিতে পারিব লীলা যে বুদ্ধি দ্বারায়, সেই বুদ্ধি দান তুমি করহ আমায়। তোমার নিকট লোভী সৃজনের জ্ঞান, ভুবনের হিত লাগি করু অনুষ্ঠান। না করিব অভিমান শিখিয়া কৌশল, দাও হরি কৃপা করি সৃষ্টি বুদ্ধি বল। বন্ধুর সহিত যথা বন্ধু আচরণ, আমারে করিলে হরি বন্ধুত্বে বন্ধন। সেই হেতু এ ভুবনে হলো মম মান, কৃপা করি সৃষ্টি বুদ্ধি কর মোরে দান।
শ্রীজীব ভুবন তব করিতে সেবন, তব সেবা বিশ্বহিত এই আকিঞ্চন। যখন তোমার সেবা করিব হে স্বামী, অজয় এই গর্ব যেন নাহি করি আমি। আমি জন্ম মৃত্যুহীন এই অহংকার, ইহাই উৎকট গর্ব জানিও নির্বার। ব্রহ্মার বাসনা শুনি সেই চিন্তামণি, পুরাতে তাহার আশা কহেন আপনি। যে কথা শুনিতে তব জাগিছে বাসনা, সেই কথা কহি শুন পুরাতে কামনা। জীবের জ্ঞানের সীমা যত দূর হয়, আখির দৃষ্টি কিবা আয়ু তত দূর নয়। গোপনীয় জ্ঞানশাস্ত্র কহিব তোমায়, বুঝিবে সকল তুমি তপমহিমায়। আমার স্বরূপ সত্য রূপ গুণ কাজ, মম অনুগ্রহে তুমি শুনিবেতে আজ। সৃষ্টির পূর্বেতে কিছু কিছু ছিল না যখন, শুনো ব্রহ্মা শুধু আমি ছিলাম তখন। কোনো বস্তু নাহি ছিল সূক্ষ্ম আর স্থূল, ছিল না সংসার এই ব্রহ্মাণ্ড বিপুল। সৃষ্টির পরেও আমি আছি বর্তমান, এই যে প্রপঞ্চ বিশ্ব আমার বিধান। মম হতে ভিন্ন যাহা হেরিছ নয়নে, আমাতেই লগ্ন হের জ্ঞান দর্শনে। যা দেখিছ সব আমি আমা ভিন্ন নয়, সকলই আমাতে রবে হইলে প্রলয়। যদিও দুইটি চন্দ্র সম্ভব না হয়, তথাপিও দুই চন্দ্র মানবেরা কয়। প্রকৃত পদার্থ রাহু মণ্ডলেতে থাকে, তথাপিও মিথ্যা বলি সবে জানে তাকে। শুনো শুনো ব্রহ্মা তুমি কৌতুকের কথা, এই ভ্রমে মায়া বলি জানিবে সর্বথা। প্রত্যক্ষ প্রকৃতিভূত সর্বস্থানে রয়, সেই মত মম গতি সর্বজীবে হয়। যেই রূপ মহাভূত ভূতের শরীরে, প্রবেশ করিয়া রহে অন্তরে বাহিরে। সেই রূপ যত জীব ভুবন ভিতরে, বিরাজিত আছি আমি বাহিরে অন্তরে। আমি আছি সর্বভূতে তবু আমি নাই, অপূর্ব এ কথা আজি তোমারে জানাই। সর্বত্র বিরাজ যেই করে সর্বক্ষণ, আত্মা তিনি শুদ্ধ সত্য তিনি নিরঞ্জন। সংশ্লিষ্ট হইয়া তবু অসংশ্লিষ্ট নয় রয়, আত্মা বলি সেই বস্তু জ্ঞানী জনে কয়। এই মত ভাবনায় শুদ্ধ রহে জ্ঞান, অহংকার নাশ হয়ে নাশে অভিমান। এত বলি অন্তর্ধান হলেন শ্রী হরি, সুবোধ গাইল গীত সেই পদ স্মরি। ইতি যোগ বলে ব্রহ্মার নারায়ণ দর্শন ও কথোপকথন সমাপ্ত। ধন্যবাদ।